হে গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো, আপনারা যারা ইমো ব্যবহার করেন, তো ইমোই কল দিলে রিংটোন বাজে না বা কোনো এসএমএস আসলে কোনো প্রকার রিংটোন বাজে না। তো কেউ যদি আপনাকে কল দেয় তো আপনি কিন্তু বুঝতে পারেন না যে কেউ আপনাকে কল দিচ্ছে। তো কেউ কল দিলে রিংটোন বাজে না, এই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং চলে যাবেন ইমো অ্যাপসে। তো ইমো অ্যাপসে আসার পরে এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন বাম পাশের কর্নারে প্লাস আইকন পাবেন একটি। তো এই যে বাম পাশের কর্নারে একটি প্লাস আইকন পাবেন। তো এই প্লাস আইকনে আপনাকে একটি ক্লিক দিতে হবে। তো প্লাস আইকনে ক্লিক দেওয়ার পর এখান থেকে আরেকটি অপশন পেয়ে যাবেন। দেখেন একদম নিচেই মোর নামের একটি অপশন পাবেন। তো এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে আসার পরে দেখেন এখান থেকে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন 3 নম্বরের সেটিংস নামের একটি অপশন রয়েছে। তো এখানে একটি ক্লিক দিতে হবে। তো সেটিংসে আসার পরে এখানে যদি আপনি লক্ষ্য করেন তবে দেখেন একদম উপরে 1 নম্বরের নোটিফিকেশন নামের একটি অপশন রয়েছে। তো এখানে একটি ক্লিক দিবেন। তো এখানে যাওয়ার পরে এখান থেকে আপনি যদি লক্ষ্য করেন তবে দেখতে পাবেন ফ্রেন্ডস মেসেজ নামের একটি অপশন। তো দেখেন এখানে 2 নম্বর একটি অপশন রয়েছে, ফ্রেন্ড মেসেজ নামের একটি অপশন। তো এখানে আপনাকে একটি ক্লিক দিতে হবে। তো এখানে একটি ক্লিক দেওয়ার পরে রেকমেন্ড ইন্টারফেস শো করবে। তো এখান থেকে দেখেন একটি অপশন পেয়ে যাবেন, ভাইব্রেশন নামের একটি অপশন পেয়ে যাবেন। তো তারপর দেখেন একটি এনাবেল বাটন পাবেন, ওইটা অন করে দিবেন। তো তার নিচে দেখেন আরেকটি অপশন পাবেন, সাউন্ড নামের একটি অপশন। তো এই অপশানে আপনারা একটি ক্লিক দিবেন। তো এই অপশানে যদি একটি ক্লিক দেন তবে দেখেন এখানে আপনাদের দেওয়া থাকবে নো সাউন্ড দেওয়া থাকবে। তো এই এনাবেল বাটনটি অন করা থাকবে। তো নিচে যে ডিফল্ট যে অপশনটি, তো এই এনাবেল বাটনটি অন করে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে ব্যাক দিবেন। তো ব্যাক দিয়ে এখান থেকে আপনারা আরেকটু নিচে স্ক্রল করলে আরেকটি অপশন পেয়ে যাবেন। আপনারা দেখেন এখানে আপনাদের দেখা যায় এখানে আরেকটি অপশন পেয়ে যাবেন, ফ্রেন্ড নামের একটি অপশন পেয়ে যাবেন। তো এই অপশানে একটি ক্লিক দিবেন। এই অপশানে আসার পরে এখানে দেখেন আবারও 2টা অপশন পেয়ে যাবেন। যে 2টা অপশন পাবেন ভাইব্রেশন এবং সাউন্ড। তো এই দুইটার কিন্তু এই এনাবেল বাটনটি আপনাদের অন করতে হবে। তো এই যে ভাইব্রেশন এবং সাউন্ড, এই 2টা এনাবেল বাটন অন করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা আবারও ব্যাক দিবেন। তো ব্যাক দেওয়ার পরে এখান থেকে আরেকটি অপশন পেয়ে যাবেন, ইন অ্যাপ নোটিফিকেশন নামের একটি অপশন পেয়ে যাবেন। তো এই যে ইন অ্যাপ নোটিফিকেশন, এই অপশনটি আপনাদের অন করতে হবে। তো এই অপশনটি অন করার পরে এখানে আরও 2টা অপশন চলে আসবে। তো দেখেন এই যে ইন অ্যাপ ভাইব্রেশন এবং ইন অ্যাপ সাউন্ড নামের একটি 2টি অপশন পেয়ে যাবেন আপনারা। তো এই 2টি যে এনাবেল বাটনটি রয়েছে, তো এই 2টি এনাবেল বাটনটি আপনারা কিন্তু অন করে দেবেন। তো এই 2টি এনাবেল বাটন যদি অন করেন তবে আশা করা যায় যে আপনাদের এই সমস্যার সম্মুখীন হতে হবে না। তো এখন যদি আপনাদের কেউ কল দেয় বা কোনো প্রকার ইমো থেকে কোনো প্রকার মেসেজ আসে তো আপনাদের সাউন্ড শুনতে পাবেন এবং কেউ কল দিলে কিন্তু রিংটোনটি বাজবে। তো ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।